রোদ মাখা আকাশটা হঠাৎ করেই যেন কালো মেঘে ঢেকে গেল। দেখো চারিদিক কেমন আস্তে আস্তে কালো হয়ে উঠছে। ঝড় উঠেছে প্রচণ্ড, মনে হচ্ছে বৃষ্টি নামবে। কোথা থেকে মেঘ এসে রাস্তাঘাট যেন ভিজিয়ে দিয়ে যাবে বোধহয়। ওদিকটায় একটু লাল আভা দেখা যাচ্ছে, এই যে কালো মেঘগুলো আসছে। আর এদিকটাই দেখো পুরো অন্ধকার হয়ে গেছে।